ছোট বন্ধুরা, আমি ভ্রমর তোমাদের আজকে সাবাই ঘাসের জন্মকথা পাঠ করে শোনাচ্ছি। কেমন? সে অনেক কাল আগের কথা। এক গায়ে ছিল 7 ভাই, আর তাদের ছিল এক আদরের বোন। ভাই বোনের খুব মিল ছিল, হবে না কেন? 7 ভাইয়ের একটাই বোন। একবার 7 ভাই ঠিক করলো তারা একটা পুকুর কাটবে। জলের বড় অভাব, লেগে গেল কাজে। সারাদিন মান কাজ করে, অনেক কষ্ট হলো, অনেক পরিশ্রম হলো। পুকুরও হলো অনেক গভীর, কিন্তু তবু জলের দেখা নেই। পুকুরে ভিজে ভিজে মাটি নেই, পুকুর শুকনোই রইল। একদিন 7 ভাই পুকুরের ধারে বসে রয়েছে। নানা চিন্তা, কত রকমের কথা। কেন জল নেই পুকুরে? অথচ এত গভীর পুকুর, এখন কি করা উচিত? এইসব হঠাৎ তারা দেখতে পেল দূরের পথ দিয়ে একজন যোগী এদিকেই আসছেন। তার হাতে একটা লোটা। পুকুরের কাছে আসতেই 7 ভাই যোগীকে প্রণাম করে জিজ্ঞেস করলো, আমরা অনেক কষ্টে অনেক দিন ধরে এই পুকুর কেটেছি। দেখুন কত গভীর করে কেটেছি, তবু জল উঠছে না। কি করি বলুন তো? আপনি তো অনেক কিছু জানেন, কত দেশে দেশে বনে বনান্তরে ঘুরে বেড়ান, অনেক কিছু দেখেছেন। আপনি বলে দিন কি করলে পুকুরে জল আসবে, টলটলে জলে পুকুর ভরে যাবে। যোগী কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর সব ভাইয়ের দিকে তাকিয়ে বললেন, তোমাদের একটা বোন আছে, আদরের বোন। পুকুরের নামে তাকে যদি উৎসর্গ করো, পুকুর জলে ভরে উঠবে, টলটল জলে ভরে উঠবে। যোগী আর কোনো কথা বললেন না। 7 ভাই কি বলবে তা শুনবার জন্য অপেক্ষা করলেন না, দূর বনের পথে এগিয়ে গেলেন। যোগী চলে যেতেই 7 ভাই চমকে উঠল। এ কি করে সম্ভব? বোন যে তাদের বড় আদরের, একমাত্র বোন, তাকে উৎসর্গ করতে হবে? বোন তো মরে যাবে। তবে কিন্তু পুকুরেও যে জল নেই, এত পরিশ্রম ব্যর্থ হবে। তারাই বা কি করবে? দেখাই যাক না কি হয়। যোগীর কথা মতো একবার চেষ্টা করেই দেখা যাক। শলা পরামর্শ চলল। একবার মত হয়, আবার মত পাল্টায়। শেষে বোনকে উৎসর্গ করাই ঠিক হলো। সবাই রাজি হলো। পরের দিন সকালে বাড়ি থেকে বেরোবার সময় তারা মাকে বলল, আজকে দুপুরে বোন যখন পুকুরে আমাদের খাবার নিয়ে যাবে, তখন ওকে খুব সাজিয়ে পাঠাবে, সবচেয়ে ভালো পোশাক পরতে দেবে, আমাদের খাবার দেবে নতুন পাত্রে, আর বোনের সঙ্গে দেবে একটা নতুন মাটির লোটা। সে ওই লোটাতে করে আমাদের জন্য খাবার পরে জল বয়ে আনবে। ভুলে যেও না কিন্তু। 7 ভাই রওনা দিল পুকুরের দিকে। পথে কেউ কারোর সঙ্গে কোনো কথা বলল না, মন খারাপ হয়ে আছে। আহা, তাদের আদরের বোন, কিন্তু উপায় কি? দুপুর হলো, বনে মাঠে আকাশে আগুন। বোন আসছে, দূর থেকে দেখা যাচ্ছে। 7 ভাই বোনকে দেখে মাথা নিচু করে ফেলল। বুকের মধ্যে যেন মাদল বাজছে, কষ্টের মাদল। বোন হাসতে হাসতে কাছে এলো। কি সুন্দর লাগছে বোনকে, ঝলমলে পোশাক, হাতে গলায় কানে ঝকঝকে গয়না, পরিপাটি চুলে ফুলের বাহার। বোনকে উৎসর্গ করতে হবে? বোন আর বেঁচে থাকবে না? তাদের চোখে জল টসটস করতে লাগলো, বুক ফাঁকা ফাঁকা লাগছে। ভাইদের চোখে জল দেখে আদরের বোন উতালা হলো। তাড়াতাড়ি জিজ্ঞেস করলো, কি হয়েছে, তোমরা কাঁদছো কেন? ভাইরা নিজেদের সামলে নিল, কষ্টের হাসি হেসে বলল, দূর পাগলি, কই কিছু হয়নি তো, এমনি। খাবার নিল তারা। নতুন মাটির লোটা নিয়ে বোনকে পুকুরে নামতে বলল। খাবার পরে জল দরকার।
বোন তো কিছুই জানে না। লোটা নিয়ে হালকা পায়ে পুকুরের দিকে গেল। উঁচু পাড়ে উঠতেই পুকুরের তলার মাটি থেকে জল উঠতে লাগলো। কলকল করে জল উঠছে। নেমে গেল পুকুরের ঢালু বেয়ে। জলের কিনারে যেতেই জল এসে লাগলো তার পায়ের পাতাতে। টলটলে জল। সে নতুন মাটির লোটা হাতে নিচু হলো। জল বাড়ছে, জল বাড়ছে, আরও বাড়ছে। লোটা ডোবালো জলে। অনেক জল, তবু লোটা ডুবলো না। এ কি, এত জল, তবু লোটায় কেন জল ঢুকছে না? আদরের বোন পুকুরের মাঝখান থেকে মিষ্টি সুরে গেয়ে উঠল, ভাই, জল বাড়ছে, জল বাড়ছে, জল বাড়ছে, ডুবছে ডুবছে, পায়ের পাতা ডুবছে। ভাই, তবু রইল খালি হাতের লোটা, জলের তলে ডুবছে না তো হাতের লোটা। জল আরও বেড়ে চলেছে, আরও টলটলে হয়েছে জল। জল আদরের বোনের হাঁটু ডুবিয়ে দিল। লোটা তবু ভরল না। আদরের বোন মাঝখানে থেকে মিষ্টি সুরে গেয়ে উঠল, ভাই, জল বাড়ছে, জল বাড়ছে, জল বাড়ছে, ডুবছে ডুবছে, জলে হাঁটু ডুবছে। ভাই, তবু খালি রইল খালি হাতের লোটা, জলের তলে ডুবছে না তো হাতের লোটা। জল বাড়ছে, টলটলে জল বাড়ছে। জল আদরের বোনের কোমর ডুবিয়ে দিল। লোটা তবু ভরল না। আদরের বোন পুকুরের মাঝখান থেকে মিষ্টি সুরে গেয়ে উঠল, ভাই, জল বাড়ছে, জল বাড়ছে, জল বাড়ছে, ডুবছে ডুবছে, জলে কোমর ডুবছে। ভাই, তবু রইল খালি হাতের লোটা, জলের তলে ডুবছে না তো হাতের লোটা। জল বাড়ছে, আরও টলটলে জল। আদরের বোনের গলা ডুবিয়ে দিল। লোটা তবু ভরল না। আদরের বোন পুকুরের মাঝখান থেকে মিষ্টি সুরে গেয়ে উঠল, ভাই, জল বাড়ছে, জল বাড়ছে, জল বাড়ছে, ডুবছে ডুবছে, জলে গলা ডুবছে। ভাই, তবু রইল খালি হাতের লোটা, জলের তলে ডুবছে না তো হাতের লোটা। শেষকালে জল আরও বেড়ে চলল। টলটলে জল অল্প অল্প ঢেউ তুলে আদরের বোনের চোখ, কপাল, চুল ডুবিয়ে দিল। জল মাথার ওপর দিয়ে বয়ে গেল। আর তখন নতুন মাটির লোটা টলটলে জলে পূর্ণ হয়ে উঠল। বোন এখন জলের তলায়। হাওয়ার দোলায় জল ছোট ছোট ঢেউ তুলে পুকুরময় ছড়িয়ে পড়েছে। শুকনো পুকুরে টলটলে জল। আদরের বোন জলের তলায়। বোন ডুবে গেল। জলের তলায় আদরের বোন হারিয়ে গেল। এখন হয়েছে কি, এই দুঃখী বোনের আগেই বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। বিয়ের শুভ দিনও ঠিক হয়ে গেল। আর সেই দিনের বেশি দেরি ছিল না। সেই দিন এসে গেল। সেদিন সকালে বিয়ের ঘটক এসে মেয়ের ভাইদের জানালো, বর আসছে, একটু পরেই রওনা দেবে। বিয়ের সব ব্যবস্থা যেন ঠিকঠাক থাকে। ভাইদের মাথায় বর্ষা দিনের বাজ আছড়ে পড়ল। বর এলো, সঙ্গে অনেক বরযাত্রী। বর এলো সুন্দর সাজানো পালকিতে। তারা গায়ের বাইরে এসে থামল। খবর পেয়েই 7 ভাই সেখানে গেল, বরকে বরণ করলো। তারপরে শুরু হলো খাওয়া দাওয়া, নাচ গান, আনন্দ আনন্দ। মাদলের মিষ্টি সুরে গান আর নাচ। অনেকক্ষণ এভাবে কেটে গেল। তবু কেন কনে আসছে না? এতক্ষণ তো আসা উচিত ছিল। 7 ভাইও তো তেমন কিছু বলছে না। বরযাত্রীরা কনের কথা জানতে চাইল। আর কতক্ষণ অপেক্ষা করা যায়? এবার কনে আসুক। ভাইরা নানা অজুহাত দেখাতে লাগলো। এই তো আসবে। আসলে বোন তার বন্ধুদের সঙ্গে একটু দূরের বনে গিয়েছে শুকনো কাঠ কুড়োতে, তাই একটু দেরি হচ্ছে। আসলে বোন গিয়েছে কিছু দূরের নদীতে জল আনতে গিয়েছে, তাই একটু দেরি হচ্ছে।
আর কিছুক্ষণ চলুক গান আর নাচ। আরও অনেক সময় কেটে গেল, কনে তবু এলো না। বর ক্লান্ত হয়ে পড়েছে, বরযাত্রীদের বড় একঘেয়ে লাগছে। বিয়ের আনন্দে কনে না থাকলে কি ভালো লাগে। এবার তারা ভীষণ রেগে গেল, 7 ভাইকে যা তা বলতে লাগলো। বিয়ে করতে এসে এমন ব্যবহার কেউ করে? দরকার নেই বিয়ের, তারা এ বিয়ে মানে না। তারা বিরক্ত হয়ে রেগে গিয়ে বাড়ির পথে রওনা দিল। 7 ভাই জল ভরা চোখে তাদের যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। অন্যেরা জানবে কি করে তাদের বুকের মধ্যে কত ব্যথা। হায়, আজ তাদের আদরের বোন তাদের কাছে নেই। দুঃখী বোন হারিয়ে গিয়েছে, তাদের দোষেই হারিয়ে গিয়েছে। বরের পালকি আর বরযাত্রীর দল মাঠের পথ বেয়ে চলে যাচ্ছে। সেই পুকুরের পাশ দিয়ে তারা যাচ্ছে, যে পুকুরে আদরের বোন জলের তলায় হারিয়ে গিয়েছে। হঠাৎ তারা দেখল পুকুরের মাঝখানে একটা সুন্দর ফুলের গাছ, আর সেখানে একটি মাত্র ফুল ফুটে রয়েছে। এমন সুন্দর ফুল তারা জীবনে দেখেনি। রঙের কি বাহার! বর পালকি থেকে সে ফুল দেখতে পেল। পালকির পাশে চলছিল একজন, সে মাদল বাজাচ্ছিল। বর তাকে বলল, ওই সুন্দর ফুল আমার চাই। সে নেমে গেল পুকুরে, বুক জলে এসে হাত বাড়ালো ফুলের দিকে। ফুল নড়ে উঠল, ওপাশে সরে গেল। ফুল চলে গেল নাগালের বাইরে। হঠাৎ ফুল গান গেয়ে উঠল, ফুল দেব ফুল নাও বন্ধু, ভেঙো না ডাল বন্ধু। মাদল বাদক চমকে উঠল, ফুল কথা কইছে, ফুল সরে যাচ্ছে। জল থেকে উঠে এলো তক্ষুনি, বরকে এসে বলল, ফুল যে গান গাইছে, ধরতে গেলে সরে যাচ্ছে। বর অবাক হলো, তাহলে সে একবার চেষ্টা করুক, দেখাই যাক না কি হয়। পুকুরের পাড়ে এলো বর, তাকিয়ে রইল ফুলের দিকে। জলের ধারে নামতে যাবে এমন সময় দুলতে দুলতে জল কেটে ফুলের গাছ এগিয়ে আসতে লাগলো বরের দিকে। ছোট্ট ছোট্ট ঢেউয়ের মাঝখান দিয়ে সুন্দর ফুল মাথা নেড়ে দুষ্টু মেয়ের মতো এগিয়ে আসছে। তার সামনে এসে থেমে গেল ফুলের গাছ। জলের তলায় হাত ডুবিয়ে মাটি থেকে শেকড় সমেত ফুলের গাছ তুলে আনলো বর। ফুল সমেত গাছ নিয়ে পালকির ভেতরে গিয়ে বসল। আজকের দিনে মনে যে ক্লান্তি এসেছিল, বিয়ে করতে এসে যেভাবে বিরক্ত হয়েছিল, এখন সে সব কিছু ভুলে গেল। বর চলেছে পালকিতে, পাশে পাশে বরযাত্রীর দল, সবাই ক্লান্ত। যারা পালকি বইছিল হঠাৎ তারা অবাক হলো, এ কি, পালকি হঠাৎ এত ভারী হয়ে উঠল কেন? তারা ক্লান্ত বলে কি? কিন্তু না, পালকি আগের চেয়ে অনেক ভারী। একজন পাশে এসে দরজার ফাঁক দিয়ে ভেতরে চেয়ে দেখল